আবারও স্বাগত জানাই আপনাদের VBSJDDS চ্যানেলে। এটা খুবই খারাপ হচ্ছে গাছটার সাথে। আগের চ্যানেলে VBSJDS চ্যানেলে দেখিয়েছিলাম আপনাদের যে গাছটা ভালো গ্রোথ হচ্ছে, কিন্তু এখন দেখছি এইখানে এই গাছের ডালগুলো শুকিয়ে যাচ্ছে। এই যে এগুলো ঠিক আছে, কিন্তু এই পাশের এই ডালটা পুরো শুকিয়ে গেছে। কেন হচ্ছে জানি না। এই যে আস্তে আস্তে ঝিমিয়ে পড়ছে গাছের ডালগুলো। এই যে এখানে মরে যাচ্ছে। এগুলো সব যে সজীব হয়েছিল, জানি না কি হচ্ছে গাছটার সাথে। ভাবছি এখন বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির জল একটু দেবো ভাবছি। গাছটা মরে যাচ্ছে আস্তে আস্তে। এই যে উপরের পাতাগুলো দেখে খারাপ লাগলো। আমি ভেবেছি প্লাস্টিক দিয়ে কভার করে রেখেছিলাম এটা, আর টবেরটা প্লাস্টিক দিয়ে কভার করিনি। এই যে ফাঙ্গাস ধরেছে এটা। ভাবছি এখন বৃষ্টির জলে দিয়ে আসবো এটাকে। খুবই খারাপ লাগলো দেখে। এটাকে উপরে পাঠিয়ে দিই, ছাদে বৃষ্টি হচ্ছে, পাঠিয়ে দিই। নতুন বেরোচ্ছে কিছু, এই যে নতুন বেরোচ্ছে জায়গায় জায়গায়। এই যে